হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। খাও আজ আমরা চলে এসেছি পিকনিক গার্ডেনের বুকে ডেনজং কিচেনে মোমো খেতে। চলুন খেয়ে আসি। গরমা গরম মোমো বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ফুটন্ত ধোঁয়া বেরোচ্ছে। দেখুন, চলে এসছে আমাদের গরম গরম মোমো। শুধু দেখো একবার, 6 পিস মোমো, তার সাথে চিকেন স্যুপ, তার সাথে টমেটো সস দিয়ে আমরা খাবো। এক জায়গায় মোমো খেয়েছি, কিন্তু কলকাতার বুকে এইরকম যে মোমোর দোকান আছে, পুরো চিকেনের ঠাসা প্রলেপ, তারপর মাখনে ভরপুর, উফ, এর আগে কখনো খাইনি। এই দোকানের মোমো খেয়ে আমি এই দোকানের প্রেমে পড়ে গেছি। এবার মোমো খেতে গেলেই সারা এখানেই খাবো। আর এই রকম মোমো দেখে যার লোভ আসবে না, তার জিভ টেনে ফেলে দেওয়া উচিত। খাওয়ার পর আমরা যেটা নিয়ে নিয়েছিলাম সেটা হলো এগ চাউমিন অ্যান্ড চিকেন সাপ্তা। এটা নতুন আইটেম খেলাম, কিন্তু বেশ ভালোই লাগলো। আপনারাও ট্রাই করতে পারেন। শেষ করার আগে আপনাদের একটাই কথা বলো, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। খুব অল্প দামে এখানে চাইনিজ খাবার পাওয়া যায়, চটপট চলে আসুন। আর হ্যাঁ, আপনারাও যদি কোনো খাবারের দোকানের সন্ধান পান, তাহলে আপনাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে সায়েন্স সিটি পরের স্টপেজ, চৌবাগা রোড। নেটে সার্চ করলেই ডেনজং কিচেন মারলেই আপনাদের চলে আসবে।